This program is sponsored by Orient Pest Solutions Private Limited. Pets are smart, we are smarter. Nirman Concrete, the complete concrete solution. Aminia, the taste of India. Shimla Biryani, Swad Zindagi Ka. Calcutta Leather Complex Standards Association, we care for the environment. Prince English School. কলকাতা লেদার কমপ্লেক্স ট্যানিংস অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুস্থ ও গরিব মানুষকে শীতের জন্য কম্বল বিতরণ করা হয়। এছাড়াও প্রতিবন্ধীদের জন্য দুটি হুইলচেয়ারও বিতরণ করা হয়েছে। এই বিতরণী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা লেদার কমপ্লেক্সের জয়েন্ট সেক্রেটারি জিয়াউল নাফিস সহ বিশিষ্ট ব্যক্তিগণরা। শুধু এই শীতের মৌসুমেই নয়, সারা বছরই তারা নানা রকম সামাজিক কাজে লেগেই থাকে। মানুষের পাশে দাঁড়ানোর কর্মসূচি প্রদান করে এই অ্যাসোসিয়েশন। जैसे आज की आज जो है सब आए हुए हैं यहाँ पर, ब्लैंकेट डिस्ट्रीब्यूशन हो रहा है, इसके बारे में कुछ कहना चाहेंगे? देखिए, आप तो हमेशा हमारे प्रोग्राम में आती हैं, तो आप तो देख आपने देखा है कि हम लोग हर ओकेशन में लोगों के साथ खड़े हुए हैं। हमारा जो CLCTA का एक मोटो है, एक वी केयर फॉर इन्वायरमेंट एंड अनदर मोटो इज दैट वी केयर फॉर द पीपल ऑफ द लोकल पीपल ऑफ द लोकेलिटी। हम लोग हमेशा इस चीज़ में बहुत स्ट्रांगली बिलीव करते हैं। हमारे सेक्रेटरी इमरान अहमद खान हो या हमारे प्रेसिडेंट रमेश जुनेजा हो या मैं हूँ, हमारा ये एक जिम्मेदारी बनता है कि हमेरा जब मैं यहाँ बिजनेस करता हूँ, व्हेन आई एम डूइंग बिजनेस इन दिस लोकेलिटी, सो आई नीड टू केयर फॉर द पीपल। सो दिस इज़ अ प्राइम मोटो जो हम लोग फॉलो करते हैं, तो इसलिए हम लोग हमेशा लोगों के साथ खड़े रहते हैं। या दुर्गा पूजा का वक्त हो, या रमज़ान का मौका हो, या दिवाली हो, या ईद हो, ब्लैंकेट डिस्ट्रीब्यूशन यहाँ के गरीब लोग ये ठंडा का मौसम में ये छोटा सा जस्ट अ पार्ट ऑफ द थिंग, इतना तो हमको करना ही चाहिए। एंड दैट्स व्हाट वी बिलीव इन एंड वी डू इट एवरी ईयर। सो वी शुड स्टैंड बाय द पीपल, बिकॉज एक इंडस्ट्री, इट्स नॉट ओनली द इंडस्ट्रियलिस्ट हु रन द इंडस्ट्रीज, द एंटायर टीम ऑफ पीपल हु इज that bonding increases with this. So our thing is that we always want to stand with these people and we work with them, we care for them, and we are always there. And we always tell them, whoever needs any help from us, humse jo ho sakega hum unke saath khade hain. So this is a very very important time of the year when the world is celebrating, and the most important thing on this auspicious occasion is that we have to maintain the secular fabric of our country. Many people are trying to distort this, many people are trying to twist it. I totally want that unity, that bhai chargi jo hum logon ne sikha hai, jo hum logon ne dekha hai, aur Bengal to yahi sikhaya hai। यहाँ तो हमको कभी मालूम ही नहीं हुआ कि हम मुसलमान हैं कि हिंदू हैं, हमको तो मालूम हुआ कि भाई त्यौहार है, हमको सेलिब्रेट करना है। एंड हमेशा हम लोगों ने ऐसे ही किया है, कभी दुर्गा पूजा में कम सेलिब्रेशन और ईद में ज़्यादा सेलिब्रेशन नहीं किया, उसी दिल से उसी से किया है हमने। तो आज जो क्रिसमस का टाइम है, हमारे क्रिश्चियन भाई लोग, देयर आर मेनी फ्रेंड्स जो हमारे साथ पढ़े हैं, हम लोग साथ रहे, वी सेलिब्रेट इन द सेम वे। आज क्रिसमस का ओकेशन हो या सामने न्यू ईयर आने वाला है, वी आर ऑल टुगेदर एंड दिस इज़ द टाइम। दिस आज का वक्त और ज़रूरी हो गया कि हम इस यूनिटी के लिए बोलें। हम वी शुड नॉट फील शाई इन टॉकिंग अबाउट इट, हमको बात करना चाहिए कि वी आर टुगेदर, हम एक साथ हैं। देर इज़ नो पॉइंट, देर इज़ नो डिफरेंस बिटवीन अस, हु इज़ क्रिएटिंग दिस डिफरेंसेज, हु इज़ टॉकिंग अबाउट ऑल दिस थिंग्स, कौन बात करता, हम नहीं बात करते, हम तो एक साथ हैं। कोई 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 नेता पाकी हमारे बीच में है नहीं, हमारे लंटू भाई यहाँ खड़े हैं, राकेश भाई यहाँ पे हैं, उसी साहब हैं, हम लोग हमेशा साथ हैं एक दूसरे के गम, या खुशी का मौका हो या गम का मौका हो, तो हम लोग हमेशा साथ हैं। तो आज इस यूनिटी को ख़राब करने की कोशिश कौन कर रहा है, कौन है इसके पीछे, कौन है, ये समझ में नहीं आ रहा। तो जब समझ में नहीं आ रहा है तो हाथ को और ज़ोर से पकड़ने का टाइम है, यूनिटी को और मजबूती से पकड़ने का टाइम है। किसी के बहकावे में नहीं आना है, किसी के गलत सजेशन में नहीं आना है, किसी तरीके का कोई आउटरेजियस एक्टिविटीज़ नहीं करना है, हमको बहुत यूनिटी के साथ सुकून के साथ रहना है। कल क्रिसमस का दिन है, आई विश एवरीबडी मैरी क्रिसमस एंड अ वेरी हैप्पी न्यू ईयर इन फ्यूचर विच डेज टू कम। सो ये टाइम है पीपल टू इन्जॉय सेलिब्रेट। सो
हर आदमी को, हर रिलीजन के लोग एक साथ इसको सेलिब्रेट करते आए हैं, करते रहेंगे और इंशाल्लाह ये होता रहेगा। थैंक यू वेरी मच। যখন এখানে এসেছেন ইনফ্যামি দুজনকে জিজ্ঞেস করব কেমন লাগছে এই সিএলসিটি ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন এসেছেন কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে। শুধু ব্ল্যাঙ্কেট তো নয়, এরা সারা বছরই মানুষের পাশে থাকে। সে 15ই আগস্টেও থাকে, 26শে জানুয়ারিও থাকে, পূজোর সময় থাকে, ঈদের সময় থাকে, শীতের সময় থাকে। এছাড়াও যখন আমি দেখেছি এলাকার মানুষ কোনো বিপদে পড়েছে বা সাহায্যের প্রয়োজন পড়েছে, এই অ্যাসোসিয়েশন কিন্তু এগিয়ে এসছে এবং সঙ্গে সঙ্গে মানে আমাদেরকেও সঙ্গেও সুসম্পর্ক বজায় রেখেছে। যখন কিছু হয় অ্যাডভাইস নেয়, যখন কিছু হয় আমাদের, আমরাও কিছু রিকোয়েস্ট করলে আমাদের কথা ওরা শোনে, আমাদের পাশেও থাকে। আজকে ক্রিসমাস ওকেশন নিয়ে যাচ্ছে, এখানে নিরাপত্তা ব্যবস্থা এইসব যেটা দেখছেন সেই বিষয় নিয়ে কিছু বলতে চাই? নিরাপত্তা আমাদের এখানে 24 ঘন্টাই থাকে, অসুবিধা কিছু নেই। এলাকার মানুষ খুব সচেতন, আমরা আসার পরে বিশেষ করে আমরা মানুষকে বোঝাতে পেরেছি যে কোনো বিষয় নিয়ে অযথা ঝুট ঝামেলা করে লাভ নেই, আমরা আছি, আমরা 24 ঘন্টা আছি। ইভিন আপনি এলাকায় খোঁজ নিয়ে দেখতে পারেন, ওসির নাম্বার কিন্তু 100 জনের মধ্যে 60 জনের কাছে পেয়ে যাবেন। ভালো থাকুন, সারা বছর ভালো কাটুক, আপনাদের জনগণ আরও ভালোবাসুক আপনাদের, এই বলবো। আমি বলতে চাই একটাই সবারই কাছে রিকোয়েস্ট, আমি যেহেতু এই বাসন্তী হাইওয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, ট্রাফিকটা এখানে এখনো পর্যন্ত আমরা খুব ভালো রাখতে পেরেছি, সবারই কাছে রিকোয়েস্ট সাবধানে গাড়ি চালান, সেফ ড্রাইভ সেফ লাইফ এই সব লাইনটা মনে রাখুন, সাবধানে গাড়ি চালান, সবাই হেলমেট পরে গাড়ি চালান, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ফেস্টিভ সিজন খুব ভালো কাটুক। থ্যাংক ইউ। দেখুন, এই লেদার কমপ্লেক্স ট্যানারি অ্যাসোসিয়েশন যখন থেকে ইমরান আহমেদ খান সেক্রেটারি হয়েছে এবং প্রেসিডেন্ট তো রমেশ জুমজার আছেন এবং এখানে আমাদের জয়েন্ট সেক্রেটারি আছেন, এবং এই বডিটা না মানে বছরে প্রায় 4 থেকে 5 বার এরা সোশ্যাল ওয়ার্কের কাজগুলো করে এখানে, এবং বিশেষ করে এখানে ঈদ আসে যখন, ঈদের আগে ঠিক তেমনি এরকম মানে মঞ্চ করে মানে গরিবদের বস্ত্র বিতরণ করা হয়, তারপরে আপনার দুর্গা উৎসব যখন আসে তখনই বস্ত্র বিতরণ করা হয়, ব্লাড ডোনেশন ক্যাম্প করেন এরা, তারপরে এই যে শীত, বিশেষ করে আপনারা বুঝতেই পারছেন আপনি যে কতটা ঠান্ডা প্রবাহ চলছে এখন, এই ঠান্ডা প্রবাহের সময় যে এত সুন্দর একটা উদ্যোগ, এই যে মহান উদ্যোগটা নিয়েছে, এটা আমরা বিশেষ করে আমরা এলাকাবাসী এবং তারদা অঞ্চলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা মহতী উদ্যোগ নেওয়ার জন্য। সর্বসময়ের জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত কাজগুলো করার জন্য তো সবসময় তো উনি সহযোগিতা করছেনই, পাশাপাশি লেদারের যে শিল্প চর্মনগরী, যে এটা এশিয়ার বৃহত্তম চর্মনগরী যেটা সারা বিশ্বের মধ্যে একটা রূপ দিতে চলেছে, আপনারা কয়েকদিন আগে দেখেছেন দীঘায় যে শিল্প একটা সম্মেলন হয়েছে সেখানেও কিন্তু মুখ্যমন্ত্রী লেদার কমপ্লেক্সের কথাটা সবার আগে বলেছেন, এবং বিশেষ করে যে 80,000 কোটি টাকার বিনিয়োগ এখানে হচ্ছে, পাশাপাশি যে 5 লক্ষ ছেলেমেয়ের কর্মসংস্থান হবে এবং পাশাপাশি এখানে একটা বড় একটা মেডিকেল হাসপাতাল হওয়ার একটা স্বপ্ন আছে আমাদের কাছে, আমরা সেটা সিএলসিটিকেও বলেছি যে আগামী দিনে এরকম একটা হাসপাতাল যদি এখানে হয় আমাদের খুব উপকৃত হব, কেন আমাদের এখানকার মানে সাধারণ যারা নাগরিক যে মানে কলকাতায় যেতে গেলে অনেকটা সমস্যার সম্মুখীন হয়, কিন্তু এখন অনেকটা কাটিয়ে উঠতে পেরেছি এই কারণেই 15ই আগস্ট একটা প্রোগ্রাম এখানে হয়েছিল, হওয়ার পরে এখানে ট্যানারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা অ্যাম্বুলেন্স এখানে দিয়েছে, সেই অ্যাম্বুলেন্সটার জন্য আমাদের এলাকার অনেকটা উপকার হচ্ছে, বিশাল উপকার হচ্ছে যে আমরা সর্বসময় যে অ্যাম্বুলেন্সটা পাচ্ছি, এবং এই যে সিএলসি ট্যানারি অ্যাসোসিয়েশন যে এত সুন্দর একটা উদ্যোগ সর্বসময় জন্য নিচ্ছে আমরা সাধুবাদ জানাই, এবং বিশেষ করে আমি শ্রমিক ইউনিয়নের প্রেসিডেন্ট হয়ে আমি এবং আমার তারদা অঞ্চলের সভাপতি আমার নান্টুদাও আছেন আমার সঙ্গে মানে মাদার তৃণমূল কংগ্রেসের, এবং এখানে আমাদের টোটাল যে অ্যাসোসিয়েশন বোর্ডে আছে মুফিজুল ভাই আছে, সিও সাহেব আছেন, জয়েন্ট সেক্রেটারি আছে, আমরা সকলে মিলিতভাবে আমরা চাই লেদার কমপ্লেক্স যে এশিয়া বৃহত্তম চর্মনগরী যেরকম আছে এই স্বপ্নটাকে বাস্তবে যেরকম রূপ হচ্ছে আস্তে আস্তে, মুখ্যমন্ত্রীর স্বপ্ন এবং আমাদের এলাকাবাসীর স্বপ্ন, এই যে উদ্যোগটা এত সুন্দরভাবে এত সুন্দর এত খুশি হচ্ছে মানুষ, দেখুন আজকের আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে যারা বস্ত্র এই মানে মানে কম্বলটা নিচ্ছে এরা যে আজকের কম্বলটা
গায়ে দিয়ে যে শীতটাকে যে আটকানোর যে একটা ধারণা তাদের মধ্যে আসবে যে আমরা এই সিএলসিটিএ থেকে আমরা এই কম্বলটা পেয়েছি, এতে আমাদের মানে খুব মানে উপকৃত হলাম যে আজকের 2019 শেষ হচ্ছে 2020 আগামী বছরের এত সুন্দর একটা শুভেচ্ছার বার্তা আমাদের সিএলসি ট্যানারিজেশন আমাদের পৌঁছে দিয়েছে। আগামী দিনে আমরা ট্যানারিজেশন যেন আরও ভালো উদ্যোগ নিয়ে আরও ভালো ভালো কাজ করে আমরা পাশে থাকবো, এই বার্তা দিয়ে আমি শেষ করলাম। নমস্কার।